নমস্কার। কবিতা সিংহের কবিতা পড়ব খেলা দেখাতে দেখাতে। এখন সব কবি তো আমার সুবিধার জন্য ছোট ছোট কবিতা লেখেননি, অনেক দীর্ঘ কবিতা আছে। সেসব কবিতার পংক্তিগুলি অনেক বড় বড় থাকে, হঠাৎ করে কখনো আবার ছোট পংক্তিও থাকে, প্রয়োজন অনুযায়ী তো লেখা। এখন যত বড় কবিতা হয় আমার উচ্চাটন তত বেড়ে যায় যে আমি এই বোধহয় ভুল পড়ছি, এই বোধহয় ভুল দেখছি, এই বোধহয় ভুল বুঝছি, বোঝাতেও ভুল হয়তো। আর আমি পড়ে বুঝে তৈরি হয়ে এসে নির্ভুলভাবে কবিতা পড়বো সেটা সম্ভব নয়, আর সেটা আমি পারবো না। যতই পড়ে বুঝে রেডি হয়ে আসি না কেন, আমার মনের ভেতর যে ভয়, এই আমি ভুল করে ফেলছি, এই আমি ভুল করে ফেলছি, এই আমি ভুল করে ফেলছি, সেটা থেকে আমি মুক্তি পাবো না। তাই এইসব প্রতিবন্ধকতা নিয়েই আমি কবিতা পড়ব। কবিতা সিংহের খেলা দেখাতে দেখাতে, খেলা দেখাতে দেখাতে বড় আছে কবিতাটা, পড়ি। খেলা ছিল বাজিকরের, ছিল খেলা কাটা মুন্ডের কথা বলা, মরার খুলি, জাদুর চেরাগ, আলজিবে জীব আটকে খেলা, আসল খেলা মধ্যে ছিল। পয়সা ফেলার রঙিন রুমাল মধ্যে ছিল, ছড়িয়ে গেল মরার খুলি, জাদুর চেরাগ, কাটা মুন্ড, খুচরো টাকা, লাল রুমালের পাখনা হলো। কে কার এখন চোখ কপালে, আলজিবে জীব আটকে খেলা, খেলতে খেলতে বাজিকরের হাড়ে হাড়ে ভেলকি এলো, বাজিকরের কুম্ভক হলো। হায় রে কখন জাদুর সামান গুটিয়ে ঘরে যাবার ছিল, ঘর না হাতি, পথের পাশে চুলোর মুখে ফুটন্ত ভাত, শালপাতাতে তারার আলোয় দুমুঠো তার খাবার ছিল। সেসব কোথায় ছিটিয়ে গেল, ছড়িয়ে গেল, গড়িয়ে গেল, আলজিবে জীব আটকে গিয়ে বাজিকরের কুম্ভক হল। দেহের মধ্যে পদ্ম ছিল, নানা রঙের পদ্ম ছিল, পদ্মলোভী সর্প ছিল, ভীষণ ঘুমে কুণ্ডলিনী, হঠাৎ সর্প জেগে গেল, উঠল খাড়া লাঙলে ভর, পদ্ম বিঁধে সর্প ওঠে, শরীর জুড়ে বিদেহী স্বর, হঠাৎ কি যে ভেলকি হলো। হায় ডমরু, ডমরুরে, কি তোর দুতাল আকাশ পাতাল, মরণ বাজাস জীবন সাজাস, এই বাজিকর এই বা সাধক, পদ্ম ফুরে সর্প ওঠে, শরীরে কাল নাগিনী বিষ, বাঁশির ধ্বনি নুপুর নিনাদ, দল মেলে পিত ব্রহ্মকমল, এক পলকে ভেলকি এমন, সমস্ত মন অকম্পসিক দূর দেউলে দেউটি হল। এই মনিত চতুর্দিকে কেবল আমায়, হায় বাজিকর, এই মনিত তামস দেওয়াল গড়িয়ে নামা কামের ধারায়, চুমুক দিয়ে পান করেছে তৃষ্ণা যত বক্ষ জোড়া। দাঁতের শানে জিভের ধারে এই মনই তো ক্ষুধার শরীর নিজের ভিতর আঁকছে নিল, এই মনই তো চক্ষুবিহীন কর্ণবিহীন অচৈতন্য, অন্ধকারে ছিটিয়ে রাখা টুকরো টুকরো ধরে মুন্ডে, দেহের খাঁজে পেশি ভাঁজে, রোম ত্রিকোণে মাথা কুটছে। এই মনই তো
সপ্ততালের নিকষ অমায় আঁশের গন্ধ, বৃষ্টিধারার মতন ব্রণে কর্মস্ফোটে ঘুরে মরছে। এই মনই তো হঠাৎ খেলা দেখাতে এই মনই তো নিরেট শিলা। কি স্বাভাবিক কারণ জলে ডুবতে হঠাৎ কি ভেসে এলো মরা জপতে হঠাৎ ভেলকি তোমার। হায় বাজিকর না হয় সাধক, এমনই তো নিরেট শিলা জলের ঊর্ধ্বে ভেসে রইল। দুতাল জানো হায় ডমরু তো নয়, জাদু নাকারা। বাজার বসাও, বাজার ভালো, তুলতে পাততে হাত ভরে যায়। বাজার ফের বসাতি, মরার খুলি, দাঁত ভাঙা সাপ, স্থবির খেলা, হাড়ের খুঁটি, শুকনো গোসাপ, জড়িবুটি, রেশম রুমার, মলিন পয়সা, দোমড়ানো নোট, আষ্টে দলিল। তার চেয়ে খুব আচমকা ঊর্ধ্বে ওঠার পল সমাধি। খেলা দেখাতে আকামা সাপ হঠাৎ ছবল, খেলা দেখাতে মরণ দাঁতে বৃদ্ধ কমল, খেলা দেখাতে আলজিভে জীব শান্তি। কমল চক্রবর্তীর কবিতা তুমি স্বপ্ন নও রক্তচন্দন। তুমি স্বপ্ন নও রক্তচন্দন, রোয়াম জঙ্গল থেকে প্রবাদের ডানাকাটা পরি গত রাতে এসেছে শহরে। বিছানার শুভ্র চাদরে রক্তচন্দনের দাগ। এখনো কি স্বপ্ন ভেবে যাব? এখনো কি স্বপ্ন ভেবে ভেসে যাওয়া যায়? প্রবাদের ভালোবাসা তুমি, এপ্রিলের ছদ্মবেশে মহুল ঝরছে দূর বনে। তোমার ডানায় এত গান, এত রং, স্বপ্নের শিকার তুমি জানো। সুবর্ণ রেখার ঠোঁট আকাশের থুতনি ছুঁয়ে আসে। ডুবাং নাচের শেষে মুর্মু যুবতী হাড়িয়ার জ্বালা খুলে শরীর ভেজাচ্ছে। গাঢ় বনচারালের পাশে কালকাসুন্দির ভীরু ফুল। মাঠকোঠা ডুংরি পেরিয়ে গেলে বাতাসে স্বপ্নের বড় আঠা। রুয়ামের শিরায় লতাপাতা, টুপটাপ ফুল নয়, রক্ত ঝরে পড়ে। স্বপ্ন নয়, রক্তচন্দনের স্রোতে গত রাত বিছানা ভেসেছে। কমল সাহা, বিনিময়। আমি আমার সমস্ত হরিত মাংস, নীল জল, বুক ভরা ফল এক জায়গায় রেখে বললুম, ধরো। তুমি পায়ের বুড়ো আঙুলে মাটি খুঁটলে নিঃশব্দ দ্বিধায়। নত মুখে ঠোঁট কামড়ে ইতস্তত পলক ফেললে লজ্জায়। দু চারটে দুব্য গাছ ছিঁড়তে হঠাৎ উঠলে কেঁপে। দৌড়ে গেলে জলের কাছে, তুলে আনলে সরলতা। স্পর্শ করলে নিষ্পত্র বৃক্ষের অঙ্গ, তুলে আনলে সংযম। একবার দেখে এলে উদাসীন জ্যোৎস্না, তুলে আনলে অহংকার। তারপর আশ্চর্য মেঘের মতো, দারুণ স্রোতের মতো দৌড়ে এলে। নদীর মতো হাসতে হাসতে বললে, ধরো।
পরের কবি কল্যাণ সেনগুপ্ত। উত্তরণ। মেঘলা দুপুর, এই স্টেশনের প্রান্ত সীমায় টগর গাছে নিবিড় সবুজ অন্ধকারে অজস্র ফুল ফুটছে দেখে একটি মরাল এক মহাকাশ থমথমে ঘোর দুঃখ চিরে দেশান্তরী। যাওয়া। মাঠের ভেতর দিয়ে অন্ধকারে যতদূর ইচ্ছে চলে যাও। দিগন্ত আকাশ দেখে মনে হবে সমুদ্রের দিকে চলে যাচ্ছ সাবলীল। যাও যাও, বলতে থাকবে হাওয়া ভরা সমস্ত নিখিল। উদ্গত অশ্রুর বাষ্পে বলবে তা অস্ফুট তারাও। প্রিয় বন্ধুকে। 10টি বছর কি করে কাটালে? থাক, অনুক্ত থাক। সেসব কথার সুতো টানলেই আবার অসীম দূরে ম্লান হবে তুমি। অচেনা লাগবে তোমার ক্লিষ্ট হাসি। আমিও তখন হয়তোবা হতবাক, বিপন্ন ক্ষীণ স্বরে বলবো, তাহলে আসি। কালীকৃষ্ণ গুহ, শিশু। হাসপাতাল থেকে তুমি কিভাবে বাড়ি ফিরবে ভাবতে আমার সমস্ত শরীর কাঁপে। তুমি যখন তোমার শিশুটিকে দেখতে চাইবে তখন আমি কিভাবে বোঝাবো সে আমাদের বারান্দা উঠোন ছাড়িয়ে ভোরের আকাশে চলে গেছে। গ্রীষ্মের দুপুরে শীতে। আজ তাকে গ্রীষ্মের দুপুরে ওই পথ দিয়ে নিয়ে এসেছি। আমরা 5 জন ছিলুম, আমাদের মুখ পুড়ে গেছে। একদিন দেখতে পাবো ওই পথে হেমন্তের ঘাস শীত বিকালের অমল শুশ্রূষা নিয়ে শান্ত হয়ে আছে। একদিন ওই পথে পাতা ঝরছে দেখতে পাবো। কিরণ শঙ্কর সেনগুপ্ত। শুধুই যাবার চেষ্টা। একদিন আমি তোমার কাছে পৌঁছবে বলে আজও বেঁচে আছি। তুমি কে জানতে পারলাম না এখনো পর্যন্ত। কৈশোরে যে দৃশ্যে সম্মোহিত ছিলাম, যৌবনে তার রূপ ভিন্ন। প্রৌঢ়তা আমাকে অবাক করে দিয়ে তাকে করেছে আরো স্বতন্ত্র। মধ্যজীবনের গাড়ি মাঠের রাস্তার শেষ প্রান্তে ধীরে ধীরে নেমে যাচ্ছে। নরম হয়ে আসছে বিকেলের রৌদ্র। কয়েকটি গাছ যেন তাকিয়ে দেখছে কে যাচ্ছে এমন নির্বিবাদে। আমার শুধুই যাবার চেষ্টা। আমার শুধুই যাওয়ার চেষ্টা এক জায়গা থেকে অন্য জায়গায়। যেখানেই দাঁড়াই মাটি ফেটে যায়, ছায়া সরে যায়, ধীরে ধীরে উন্মুক্ত হতে থাকে গভীর ফাটলের অন্ধকার। হাওয়াও যেন কিরকম হা হা ধ্বনি তোলে এক সময়। আমি তোমার কাছে যাব প্রতিশ্রুত ছিলাম, এখন শুধুই যাবার চেষ্টা। কিরণ শঙ্কর সেনগুপ্তের এই কবিতাটি দিয়ে আপাতত এই পর্বের কবিতা পাঠ শেষ করলাম। আবার পরবর্তী ভিডিওয়ে আবার কিছু কবিতা নিয়ে আসব। ততক্ষণের জন্য নমস্কার।